একটি পিঙ্কি সুন্দর শুয়োরনি মাঠে অনেকগুলো পেঁপে লাগায় এবং তারপর সেগুলোতে প্রচুর পানি দেয়। কয়েকদিনের মধ্যে পেঁপেগুলো পেকে যায় আর শুয়োরনি সেগুলো ঝুড়িতে ভরে বাজারে বিক্রি করতে যায়। সব পেঁপেই মুহূর্তের মধ্যে বিক্রি হয়ে যায় এবং শুয়োরনি প্রচুর টাকা আয় করে ফেলে। কিন্তু একদিন রাতে এক ঝাঁক নেকড়ে পেঁপের খেতে ঢুকে লুকিয়ে থাকে এবং ভোরবেলা সব পেঁপে গাছ নষ্ট করে দেয়। নেকড়েদের ভয়ে শুয়োরনি তার কুড়ে ঘরে লুকিয়ে বসে সবকিছু দেখতে থাকে। তারপর সে একটি প্ল্যাকার্ড নিয়ে অনেক বেশি কাঁদতে থাকে এবং বলে, এই ভিডিওটি যারা দেখছে সবাই মিলে যদি 5-6 লাইক ও সাবস্ক্রাইব করে তবে শুয়োরনিটি অনেক খুশি হয়ে যাবে এবং প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবে।